হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখছি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন। তো আজকে আমি মোবাইলের একটি প্রবলেমের সলিউশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আপনারা হয়তোবা অনেকে এই সমস্যাটির মধ্যে পড়েছেন। তো আপনাদের ফোনের যে মেইন স্পিকারটি রয়েছে, সেই মেইন স্পিকারটির সেই মেইন স্পিকারটি দিয়ে আপনারা ভয়েস শুনতে পাচ্ছেন না। অর্থাৎ আপনারা উপরে যে আপনাদের ফোনের যে মাইক্রোফোনের যে স্পিকারটি রয়েছে, ওই স্পিকারের মধ্যে আপনাদের ফোনের সাউন্ডটি চলে যাচ্ছে। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। সো এখান থেকে ধরেন আমি একটি গান প্লে করেছি, সেই গানটির সাউন্ড যে মেইন মাইক্রোফোনে যাওয়ার কথা সেই মেইন মাইক্রোফোনে যাচ্ছে না। উপরে যে আপনাদের সেকেন্ডারি একটি মাইক্রোফোন রয়েছে, সেই সেকেন্ডারি মাইক্রোফোনের মধ্যে চলে যাচ্ছে। তো এটি মূলত এই সমস্যাটি হয়ে থাকে মেসেঞ্জার, তারপর ইমো, হোয়াটসঅ্যাপ এগুলা ইউজ করার জন্য। তো আপনারা হয়তো অনেক সময় মেসেঞ্জারের মধ্যে যে কারোর সাথে কথা বলবেন অথবা কয়েকটি ভয়েস ওপেন করবেন, করার পর এই সমস্যাটি বেশিরভাগ সময় দেখা যায়। তো এখন বর্তমানে আমি অপ্পো ফোন ইউজ করছি, তো আপনাদের হয়তোবা অন্য ফোনের মধ্যেও এই সমস্যাটি হচ্ছে। আমি অনেকজনের কাছ থেকে এটা শুনতে পেরেছি, এই জন্য আজকের ভিডিওটা মেক করা। তো আপনাদের এই সমস্যাটি হলে হয়তোবা আপনারা ফোনটিকে রিসেট করে দেন। তো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে ফোনটি রিসেট না করার মাধ্যমে কীভাবে আপনারা এই প্রবলেমটি সলিউশন করবেন। তো এটা আপনাদের ফোনের কোনো সমস্যা না, এটা আপনাদের ফোন 100% ঠিক রয়েছে। তো আপনারা ফোনকে অযথা গালাগালি করবেন না। তো এই সমস্যাটি মূলত মেসেঞ্জার এবং ইমো এগুলোর একটি আলাদা আলাদা সমস্যা রয়েছে, এই জন্য আর কি এই সমস্যাটি হয়ে থাকে। তো এই সমস্যাটি থেকে বাঁচার জন্য আপনারা শুরুতে কী করবেন, অ্যাপ ম্যানেজমেন্টে চলে যাবেন, সেটিংয়ে চলে যাবেন। তো আমি সেটিংয়ের মধ্যে চলে যাচ্ছি। সেটিংয়ের মধ্যে চলে যাওয়ার পর এইখান থেকে দেখতে পারবেন অ্যাপ ম্যানেজমেন্ট। তো আমি অ্যাপ ম্যানেজমেন্টের মধ্যে চলে যাচ্ছি, তারপর অ্যাপ লিস্টের মধ্যে চলে যাবেন। তো আমি এখান থেকে চলে যাচ্ছি, তারপর একটু এখান থেকে স্ক্রল করে আপনারা এখান থেকে মেসেঞ্জারটি খুঁজে বের করবেন। তো আমি এখান থেকে মেসেঞ্জারটি খুঁজে বের করে নিচ্ছি। তো এখান থেকে মেসেঞ্জারটি খুঁজে বের করে নেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন ফোর্স স্টপ নামে একটি অপশন। তো এখান থেকে ফোর্স স্টপ এইটার উপর ক্লিক করে দিবেন, দেওয়ার পর এখান থেকে ফোর্স স্টপ এটা করে দিবেন। তারপর যদি আপনারা আবার ওই ইউটিউবের মধ্যে গান প্লে করেন, তাহলে এখান থেকে আপনাদের আগে যে সাউন্ডটি ছিল, আগে যে সাউন্ডটি সেকেন্ড মাইক্রোফোনে যেত, সেই সাউন্ডটি এখন সেকেন্ড মাইক্রোফোনে যাবে না, এখন ডাইরেক্টলি আপনাদের মেইন স্পিকারের মধ্যে চলে আসবে। তো আপনারা চাইলে এভাবে খুব ইজিলিভাবে এই প্রবলেমটি সলিউশন করে নিতে পারেন। তো এটা অনেকে আমাকে বলতেছে যে আমার ফোনের সমস্যা হলো কি না, আমার মেইন স্পিকারের কেন জানি সাউন্ড আসছে না, ফোন রিসেট দেওয়া লাগে। তো এরপর আরেকটি কাজ করতে পারেন, যদি ইমো থাকে আপনাদের ফোনে, ইমোটারও প্রসেস স্টপ করে দিতে পারেন, তাহলে 100% এটাই কাজ করবে। আর এটা যদি আপনাদের কাজ করে তাহলে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন যে আপনাদের কাজ করেছে এবং এটা 100% কাজ করবে। তো আজকের ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটি একটু লাইক দিবেন এবং চ্যানেলে যদি নতুন দর্শক হন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।